আসসালামু আলাইকুম। আমি আশিক আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলার ব্র্যান্ডিং পণ্য, জয়পুরহাট জেলার গর্ব, সোনালী মুরগির জন্মস্থান, জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার জামালগঞ্জ এই স্থানে। এটি বাংলাদেশের সরকারি মুরগি প্রজনন এবং উন্নয়ন খামার। এখানে 2001 সালে আমেরিকার আরআইআর এবং মিশরের ফার্মি জাতের ভিতরে ক্রস ব্রিডিং এর মাধ্যমে সোনালী মুরগির জন্ম দেওয়া হয়। সোনালী মুরগি মূলত দুইভাবে এসেছিল, একটি মিশরের ফার্মি মুরগি এবং আমেরিকার মুরগের মধ্যে আরআইআর জাতের মুরগের মধ্যে ক্রস ব্রিডিং এর মাধ্যমে F1 ক্যাটাগরির একটি মুরগি আসে। সেই F1 ক্যাটাগরির মুরগির সঙ্গে আবারও আমেরিকার আরআইআর জাতের মুরগির সঙ্গে ক্রস ব্রিডিং এর মাধ্যমে আজকের আমাদের এই প্রচলিত সোনালী মুরগি পেয়েছি। এই সোনালী মুরগিটি জয়পুরহাট জেলার ব্র্যান্ডিং পণ্য অর্থাৎ জয়পুরহাট জেলার এটি নির্দিষ্টভাবে এই জেলাতেই উৎপাদন করা হয়েছিল, জন্ম নিয়েছিল। আজকে আপনাদের এখানে ঘুরে দেখাবো। এখানকার উপপরিচালক স্যারের সঙ্গে আমরা কথা বলেছি, জয়পুরহাট জেলা আক্কেলপুর উপজেলা প্রাণী সম্পদ স্যারের সঙ্গে কথা বলেছি। আপনাদের এই জায়গা সম্পর্কে জানাবো, এই জায়গাতে কি কি রয়েছে। চলুন আজকে আমরা সকলে একসঙ্গে দেখি জয়পুরহাট জেলার এই ব্র্যান্ডিং পণ্য কিভাবে এসেছিল, এর ইতিহাস কি, এর জন্মস্থান কি। জয়পুরহাট থেকে আমি আছি আশিক আপনাদের সঙ্গে। জাতীয়ভাবে সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামার জামালগঞ্জ জয়পুরহাট। এটি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার জামালগঞ্জে অবস্থিত। ব্রিটিশ শাসনামলে 1937 সালে 10.25 একর জমির উপর খামারটি প্রতিষ্ঠিত হয়। খামারটি অত্যন্ত প্রাচীন ও ঐতিহ্যবাহী। বর্তমানে এটি এ জেলার সোনালী মুরগির সূতিকাগার হিসেবে পরিচিত। 2001 সালে অত্র খামারের তৎকালীন কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহজামাল স্যারের নেতৃত্বে সোনালী মুরগির বাচ্চা উৎপাদন ও সম্প্রসারণ কাজ শুরু হয়। সেই সময়ে আমেরিকার আরআইআর জাতের মুরগির সঙ্গে মিশরের ফার্মি জাতের মুরগির ক্রস করার মাধ্যমে F1 জেনারেশনের সোনালী মুরগি তৈরি করা হয়। এই ক্রস জেনারেশনটি করেন জনাব জলিল আম্বর কেন্দ্রীয় মুরগির খামার মিরপুর, বাংলাদেশ। সেখান থেকেই জামালগঞ্জ সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামারে F1 জেনারেশনের সেই মুরগির সঙ্গে আবারও আরআইআর জাতের ইউএস এর মুরগির আবারও ক্রস মিশনের মাধ্যমে F2 জাতের সোনালী মুরগির প্রচলন করা হয়। সেই সময়ে F1 জেনারেশনের যে সোনালী মুরগি তৈরি করা হয়, এই সোনালী মুরগিটি বাণিজ্যিক ভিত্তিতে পালনের জন্য লাভজনক নয়, ফলে এটি আরও উন্নত করার প্রয়োজন পড়ে। ফলে জয়পুরহাটের জামালগঞ্জে আরআইআর জাতের মুরগির সঙ্গে F1 জেনারেশনের মুরগির আবারও ক্রস মিশনের মাধ্যমে তৈরিকৃত বর্তমান সময়ের এই ব্যাপকভাবে পালনকৃত সোনালী মুরগিটি তৈরি করা হয়। ফলে 2003 সালে এটি অত্র জেলা সহ সারা বাংলাদেশে ব্যাপক আকারে এটি পালন করা হয়ে আসছে। আপনাদের আরও একটা কথা বলে রাখি, আমরা যেটিকে পাকিস্তানি মুরগি হিসেবে চিনি, আসলে পাকিস্তানি নামে কোনো মুরগি হয় না। শুরুতেই বলে রাখি, পাকিস্তানি নামে আমাদের দেশে কোনো মুরগি নেই, কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে পাকিস্তানি মুরগি হিসেবে। আসলে পাকিস্তানি মুরগি বলতে এটাকেই বোঝানো হয় যে মিশরের ফার্মি জাতের যে মুরগিটি রয়েছে, এই মুরগিটি বাংলাদেশে সরাসরি মিশর থেকে আমদানি করা হয়নি। মিশরের ফার্মি মুরগিটি তৎকালীন পাকিস্তানে ছিল এবং পাকিস্তান থেকে এটি বাংলাদেশে আমদানি করা হয়। ফলে অনেকেই ভুল ধারণাবশত বলে থাকে এটি পাকিস্তানি মুরগি। আসলে এটি পাকিস্তানি মুরগি নয়, মিশরের ফার্মি মুরগিটি পাকিস্তানে আসে, পাকিস্তান থেকে আমরা সেটিকে নিয়ে এসে ক্রস করার মাধ্যমে সোনালী মুরগি তৈরি করেছি। এই সোনালী মুরগিটি পাকিস্তান থেকে ফার্মি মুরগির জাত আনার কারণে অনেকে আমরা এটিকে পাকিস্তানি মুরগি হিসেবেও চিনে থাকি। বর্তমানে এ জেলায় ছোট বড় মাঝারি আকারের প্রায় 9100টি মুরগির খামার, 100টির উপরে হ্যাচারি, 16টি ফিডমিল গড়ে উঠেছে। শুধুমাত্র আমরা যদি আক্কেলপুর উপজেলার কথাও চিন্তা করি, এখানে এ উপজেলার শতকরা 50% মানুষ এ পেশার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এখানে ছোট বড় থেকে শুরু করে বৃহৎ আকারেও বাণিজ্যিক ভিত্তিতে সোনালী মুরগি চাষ করা হয়। আপনারা যে মুরগিটি দেখতে পাচ্ছেন, এটি সেই ফার্মি মুরগি যেটি মিশর থেকে পাকিস্তানে আসে এবং পাকিস্তান থেকে বাংলাদেশে আসে। এবং এই মুরগির যে মুরগি রয়েছে, এই মুরগির সঙ্গে ইউএস এর আরআইআর জাতের মুরগির ক্রস মিশনের মাধ্যমেই
আমরা সেই F1 জেনারেশনের পাকিস্তানি সোনালী মুরগি পাই, এবং এই সোনালী মুরগি থেকেই আবারও ক্রস করার মাধ্যমে বর্তমানের উন্নত জাতের সোনালী মুরগি পাই। এই সোনালী মুরগিটি একেধারে মাংসের জন্য যেমন পালন করা হয়, তেমনি ডিমের জন্য পালন করা লাভদায়ক হিসেবে বিবেচিত হয়। বর্তমানে এই খামারটি অনেক জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এটিকে আরো সংস্কার করা প্রয়োজন, উন্নত প্রযুক্তির নিয়ে আসা প্রয়োজন, যাতে এখানে আরো উন্নত ভাবে মুরগি পালন করা যায়। এছাড়াও এটি সম্পর্কে আরো জানতে আমরা কথা বলেছিলাম আক্কেলপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম স্যার। স্যার আমাদের এ সম্পর্কে এবং আক্কেলপুরের প্রাণী সম্পদ সম্পর্কে আমাদের বিস্তারিত আরো জানিয়েছেন, কিভাবে এটিকে আরো উন্নত করা যায়, কিভাবে এটি এসেছে সে সম্পর্কে আমরাও জেনেছি স্যারের কাছ থেকে। বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণে এবং সেই সাথে ভৌগোলিক যে পণ্যগুলো রয়েছে তারই ভিত্তিতে বর্তমানে জেলা ব্র্যান্ডিং জয়পুরহাটের পণ্য হচ্ছে সোনালী মুরগি। এই আপনারা জানেন যে সোনালী মুরগির উৎপত্তিস্থল জয়পুরহাটের জামালগঞ্জে, যেখানে সরকারি হাঁস মুরগির খামার, তৎকালীন জামালগঞ্জ সরকারি হাঁস মুরগির খামারের সহকারী পরিচালক শাহজামাল এর সম্প্রসারণ ঘটান। এবং সোনালী মুরগি সাধারণত ফাউমি এবং আরআইআর এই দুইটা মুরগির ক্রসের মাধ্যমে আমাদের এই সোনালী জাতের মুরগি বর্তমান বাজারে প্রচলিত। তো এই মুরগিটা এবং সাধারণত দেশি মুরগির মধ্যে সুস্বাদু, এবং এটার লালন পালন করাটাও অনেকটা ইজি। এই মুরগি সাধারণত জয়পুরহাট, বিশেষ করে আক্কেলপুর উপজেলার আর একটা ঐতিহ্য রয়েছে, এবং সেই সাথে এখানকার প্রায় 50% লোকজন এই মুরগি পালন পেশার সাথে জড়িত। বিশেষ করে এখানে প্রায় 14টির মতো আমাদের সোনালী মুরগির হ্যাচারি রয়েছে, যে হ্যাচারির মাধ্যমে এই উপজেলার চাহিদা তথা জেলার চাহিদা মিটিয়েও এবং এটা অন্যান্য জেলাতে এই বাচ্চাগুলো সরবরাহ করা হয়ে থাকে। আমরা কথা বলেছি খামারের বর্তমান ডিডি জনাব ননীগোপাল বর্মন স্যারের সঙ্গে। স্যার আমাদের এ সম্পর্কে আরো বিস্তারিত জানিয়েছেন। তিনি শেষ সময়ের এই কমিটিরও একজন অংশ ছিলেন এই মুরগির জাত উন্নয়নে। ব্রিটিশ শাসনামলে 1937 সালে সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামার জামালগঞ্জ জয়পুরহাট খামারটি 10.25 একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। খামারটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী হওয়ায় বর্তমানে সোনালী মুরগির সূতিকাগার হিসেবে পরিচিত। কারণ 2001 সালে অত্র খামার থেকে এই সোনালী মুরগির সম্প্রসারণ এবং উৎপাদন শুরু হয়। এই খামারকে কেন্দ্র করে অত্র এলাকায় প্রায় ছোট বড় মাঝারি আকারের 9000 সোনালী মুরগির খামার গড়ে উঠেছে। 16টি ফিড মিল হয়েছে, 100টি সোনালী মুরগির হ্যাচারি প্রতিষ্ঠিত হয়েছে। আর অনেক বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে, অনেক দরিদ্র কৃষকের কর্মসংস্থান হয়েছে। এই খামারকে কেন্দ্র করে জাতীয় অর্থনীতিতে অনেক অবদান রেখেছে। বিশেষ করে এই সোনালী মুরগি বর্তমান জয়পুরহাট জেলার একটা জেলা ব্র্যান্ডিং হিসাবে পরিচিতি লাভ করেছে। সোনালী মুরগির আরও উৎপাদন বৃদ্ধি করার জন্য এই খামারটিকে আরও আধুনিকায়ন করা প্রয়োজন বলে আমি মনে করি। বিশেষ করে খামারের যে জরাজীর্ণ পুরাতন সিটগুলো আছে, সিটগুলোকে কোন একটা প্রকল্পের মাধ্যমে আধুনিকায়ন করে এই সোনালী মুরগির গবেষণা এবং উৎপাদন বাড়ানো দরকার বলে আমি মনে করি। ভবিষ্যতে এই সোনালী মুরগির জাতটাকে টিকিয়ে রাখার জন্য গবেষণা কার্যক্রম পরিচালিত করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এছাড়াও যেহেতু সোনালী মুরগির এটা একটা সূতিকাগার, সেই জন্য এই জাতটাকে বাংলাদেশের এটা নেটিভ ব্রিড হিসেবে প্রতিষ্ঠিত লাভ করার জন্য আমি সংশ্লিষ্ট যারা জড়িত আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, যাতে এটা একটা বাংলাদেশের নেটিভ ব্রিড হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এছাড়াও সোনালী মুরগির এখানে একটা যদি সোনালী মুরগির ট্রেনিং ইনস্টিটিউট করা যেত, তাহলে হয়তো এখানে ট্রেনিং দিয়ে এই সোনালী মুরগির গবেষণা এবং ট্রেনিং এই দুটোই মিলে এই এলাকার সোনালী মুরগির উৎপাদনটাকে সারা দেশে ছড়িয়ে দিয়ে জাতীয় অর্থনীতিতে বিশাল অবদান রাখা যাবে বলে আমি মনে করি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।